হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ফায়ার সেন্সরটি কীভাবে কাজ করে তা দেখাবো। আমি এই ফায়ার সেন্সরটির সাহায্যে অটোমেটিক ফায়ার অ্যালার্ম তৈরি করে দেখাবো। এটি হচ্ছে আগুনের শনাক্ত পেলেই তখন অ্যালার্ম বেজে উঠবে। তো আমরা এখানে নিয়ে নিচ্ছি একটি ফায়ার অ্যালার্ম, আর ইজিয়ার প্রো, আর একটি ইজি বাজার, আর নিয়ে নিয়েছি 2 সাইড 2 পিন জিএসটি ওয়্যার আর 2 সাইড 3 পিন জিএসটি ওয়্যার। তো চলুন শুরু করা যাক কীভাবে তৈরি করব সেটি। আমরা প্রথমে ইজিয়ার প্রোর মধ্যে 5 ভোল্ট ইনপুট করতেছি মোবাইল চার্জারের সাহায্যে। এরপর ফায়ার সেন্সরটি নিব। ফায়ার সেন্সরটির মধ্যে 3 পিন জিএসটি ওয়্যারের সাথে ইজিয়ার প্রোটি কানেক্ট করব। আমরা 3 পিন জিএসটি ওয়্যার নিয়ে নিয়েছি। 3 পিন জিএসটি ওয়্যারটি ইজিয়ার প্রোর মধ্যে কানেক্ট করছি এবং ফায়ার সেন্সরের মধ্যে কানেক্ট করব। আমাদের কানেক্ট হয়ে গিয়েছে। এরপরে বাজার নিয়েছি, বাজারটির মধ্যে 2 পিন জিএসটি ওয়্যারটি কানেক্ট করব এবং সিগন্যাল 1 এ কানেক্ট করে দিব, কারণ আগুনের শনাক্ত পেলেই এটি সিগন্যাল 1 দেখাবে, আর আগুনের শনাক্ত না পেলে তখন সিগন্যাল 0 দেখাবে। তাই এটি সিগন্যাল 1 এ লাগিয়ে দিয়েছি। সিগন্যাল 1 এ তখন আগুনের শনাক্ত পেলে তখন বাজারটি বেজে উঠবে, কারণ আমরা বানাচ্ছি অটোমেটিক ফায়ার অ্যালার্ম। তাই আমরা এখানে আগুন জ্বালিয়ে নিচ্ছি। আমরা আগুন জ্বালাবার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে সিগন্যাল 1 দেখাচ্ছে, বাজারটি বেজে উঠছে। আমরা যখন আগুনটি সরিয়ে নিচ্ছি, একটি নির্দিষ্ট রেঞ্জের বাইরে নিয়ে যাচ্ছি, তখন এটি সিগন্যাল 0 হয়ে যাচ্ছে। এটি যখন ফায়ার সেন্সরের কাছাকাছি যাচ্ছে তখনই দেখুন সিগন্যাল 1 দেখাচ্ছে, তখনই বাজারটি বেজে উঠছে। এভাবেই আমরা অটোমেটিক ফায়ার অ্যালার্ম তৈরি করব। তো গাইস, ভিডিওটি আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আর এই ভিডিওতে যদি লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।